তোমাদের কি হয়েছে? তখন ঝিলিক আর বিজলি বলে, আমাদের না খুব খিদে পেয়েছে। এই শুনে টোনাটুনির মা আরও সিঙ্গারা ভাজে আর তাদেরকে পেট ভরে খেতে দেয়। খাওয়ার খেয়ে ঝিলিক এবং বিজলির দুজনেরই পেট পুরো ভরে যায়। এবং তারপরে টোনাটুনির মা টোনাটুনিকে সঙ্গে নিয়ে আর ঝিলিক বিজলিকে কাছে টেনে নিয়ে এসে বলে, তোমরা আমারই ছেলে মেয়ের মতো, তোমরা কখনো খিদে পেলে আমার কাছে লজ্জা করবে না, এসে অবশ্যই বলবে, আমি যা থাকে তাই তোমাদের খেতে দেবো।